যারা অ্যাফোর্ডেবল প্রাইসে গাড়ির ভিতরে একটা প্রিমিয়াম সাউন্ড চান, কনসার্টের মতো সাউন্ড চান, তাদের জন্য JBL স্টেজ ব্র্যান্ডের 162CF। এটা ম্যাক্সিমাম আউটপুট 650 ওয়াট এবং এটার 80 ওয়াট RMS রয়েছে। সো এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা সেগমেন্টের একটা JBL স্পিকার, গাড়ির ভিতরে আপনাদের একটা কনসার্ট ফিল দিবে। চলুন এটা আনবক্স করে আপনাদেরকে দেখাই। সো বক্সটা খুললে, ও মাই গড, সো খুব সুন্দর বক্স করা, যাতে করে এটার কোনো স্পট না পড়ে বা প্রোডাক্টটা প্রিমিয়াম থাকে। সো এটা হলো বেসিক্যালি ইয়াটা, কালারটা খুব সুন্দর, একটা ভিতরে কালার গ্রেডিং ইউজ করা আছে। এর বাইরে অনেকে স্পিকার দেখেছে কিন্তু এরকম প্রিমিয়াম কালার আমরা দেখি নাই। সো এগুলো 80 RMS হওয়াতে খুব প্রিমিয়াম একটা সাউন্ড দিবে সব সময়। এর সাথে কিন্তু টুইটার আপনারা ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। সাথে সাউন্ডটাকে আরেকটু আপডেট করতে এই টুইটারগুলো খুবই কার্যকরী। তার সাউন্ড সিস্টেমের জন্য টুইটার কিন্তু অনেক দরকারি। এরকম দুইটা স্পিকার থাকবে, এটা 6 ইঞ্চি স্পিকার। সো আপনার গাড়ির জন্য খুবই প্রিমিয়াম একটা আউটপুট দেওয়ার জন্য স্পিকারগুলো অত্যন্ত কার্যকরী। সো এই প্রিমিয়াম সেগমেন্টের স্পিকারগুলো যদি আপনারা ফ্রি অফ কস্টে ইনস্টল করতে চান, তাহলে চলে আসুন আমাদের মিরপুর শেওড়াপাড়া আউটলেটে। এছাড়াও অনলাইনে পারচেস করতে ভিজিট করুন orenmart.com এর ওয়েবসাইটে, কিংবা সব ধরনের কার অ্যাক্সেসরিজ পেতে ডাউনলোড করে রাখুন orenmart-এর মোবাইল অ্যাপ। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন 0199990666 নাম্বারে। ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও পেতে orenmart-কে ফলো দিয়ে রাখুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।